অন্যের ভরসায় থাকবেন না, নিজের কাজ নিজে করুন। কথায় আছে নিজের পরিশ্রমের ফল সবচেয়ে মধুর হয়। তাই বলবো অন্যের ভরসায় থাকবেন না, নিজের কাজ নিজে করুন। আজকের গল্পটি এটাই আপনাকে বারবার মনে করিয়ে দেবে। আজকের গল্প পাখির বাসা। একবার এক কৃষকের ধানের জমিতে একটি ছোট্ট পাখি তার বাসা বানিয়েছিল। সেই পাখিটি তার বাসায় ডিম পারল এবং কিছুদিনের মধ্যেই সেই ডিম ফুটে দুটো বাচ্চাও হলো। পাখিটি মাঝে মাঝে খাবার আনতে অন্য জঙ্গলের দিকে চলে যেত এবং বাচ্চাগুলির জন্য খাবার নিয়ে ফিরে আসতো। পাখিটি যখন জঙ্গলে চলে যেত, বাচ্চাগুলি তখন একা একা বাসায় থাকতো এবং পাখিটি খাবার নিয়ে ফিরে এলে সেগুলি খুশি হয়ে যেত। এভাবে কিছুদিন যাওয়ার পরে একদিন পাখিটি অন্য জঙ্গল থেকে খাবার নিয়ে ফিরল এবং দেখলো তার বাচ্চারা ভীষণ ভয় পেয়েছে। পাখিটি তার বাচ্চাদের জিজ্ঞাসা করলো, তোমরা এত ভয় পেয়ে আছো কেন, কি হয়েছে? বাচ্চাটি বলল, আজ কৃষক এসেছিল, কৃষক বলাবলি করছিল ধান পেকে গেছে, এবার ধান কাটার সময় হয়েছে, কালকে সে তার ছেলেকে পাঠাবে ধান কাটতে। তারপর বলল, মা, ধান কাটলে তো আমাদের বাসা ভেঙে যাবে, এরপরে আমরা কোথায় থাকবো? পাখি বলল, তোমরা চিন্তা করো না, কালকে কেউ ধান কাটতে আসবে না। সত্যি পরের দিন কেউ ধান কাটতে এলো না। বাচ্চারা চিন্তিত হলো। কিন্তু পরের দিন পাখি বাসায় এসে ফিরে দেখলো যে বাচ্চারা আবার ভয় পেয়ে আছে। পাখিটি তার বাচ্চাদের আবার জিজ্ঞাসা করলো, কি হয়েছে? বাচ্চাটি বলল, আজ কৃষক আবার এসেছিল, সে বলছিল ছেলে ধান কাটতে আসেনি তো কি হয়েছে, কালকে আমি মজদুর পাঠাবো ধান কেটে নিয়ে যাওয়ার জন্য। এরপরেও পাখিটি একই কথা বলল, তোমরা চিন্তা করো না, কালকেও কেউ ধান কাটতে আসবে না। এভাবে আরও কিছুদিন কেটে গেল, কেউ ফসল কাটতে আসলো না। কিছুদিন পরে বাচ্চারা আবার ভয় পেয়ে গেল। তারা পাখিকে বলল, আজকে কৃষক আবার এসেছিল, আবার সে বলছিল অন্যের ভরসায় থেকে ফসল কাটতে অনেক দেরি হয়ে গেল, কালকে আমি নিজেই ফসল কাটতে আসবো। এবার পাখি বলল, এবার তোমাদের সময় হয়েছে এই জায়গা ছেড়ে অন্য একটি সুরক্ষিত জায়গায় চলে যাওয়ার জন্য, কারণ ক্ষেতের ফসল কালকে অবশ্যই কাটা হবে। পাখি বাচ্চাদের নিয়ে একটি অন্য বাসায় চলে গেল, যা সে বেশ কয়েকদিন ধরেই বানাচ্ছিল। পরের দিন পাখি এবং বাচ্চারা দেখলো যে কৃষক সত্যি ফসল কাটা শুরু করেছে। বাচ্চারা পাখিকে অবাক হয়ে জিজ্ঞাসা করলো, মা, তুমি কেমনভাবে জানলে যে ফসল কাটা কাল অবশ্যই হবে? পাখি বলল, মানুষ যখন কোনো কাজ অন্যের জন্য অন্যের উপর ভরসা করে তখন সে কাজ সম্পূর্ণ হয় না, কিন্তু মানুষ যখন সেই কাজ নিজে করার মনোবল নিয়ে আসে তখন সে কাজ অবশ্যই সম্পূর্ণ হয়। কৃষক যখন অবধি অন্যের ভরসায় ছিল তার ফসল কাটা হয়নি, কিন্তু যখন সে নিজে ফসল কাটার সিদ্ধান্ত নিল তখন ফসল কাটা সম্পূর্ণ হলো। এই গল্প থেকে আমরা কী শিখতে পাই? দেখুন বন্ধু, আমাদের সাথে এই একই ঘটনা ঘটে। যতক্ষণ আমরা কোনো কাজের জন্য অন্যের ভরসায় থাকি তখন আমাদের সেই কাজ সম্পূর্ণ হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আবার অনেক ক্ষেত্রে কাজটি সম্পূর্ণ হলেও কাজটি আমাদের মনের মতো হয় না, কিন্তু সেই কাজটি যদি আমরা নিজেরাই করি তবে সেই কাজটি সম্পূর্ণ হবে এবং মনের মতো হবে। তাই বলবো, কোনো কাজের জন্য অন্যের উপর সম্পূর্ণ ভরসা করবেন না। যতটুকু সম্ভব নিজের কাজ নিজেই করুন, আর এমন কাজ করুন যা পুরো দুনিয়া আপনার মতো করতে চায়, কারণ জিতবে তারাই যারা কিছু করে দেখাবে।